হ্যালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আছি ভালো। কি ভাই, এই ফ্যান সারিয়ে গেলেন, আর কোনো ফোন টোন দিলেন না, খবর নাই, কি খবর? ভাই খবর নাই। আপনি ফেনার সেদিন যেভাবে করছেন উলট পালট হইয়া ওভাবে মনে করেন আমি ভয়তেই আই না নগর দিকে। আরে ভাই, আপনি যে কথাটা কইতেছেন যে আমি কি করছি, একজন আর একজন তো পছন্দ করলেই ওই ইয়ে করে, তাই না? আর আপনার ভাই তো বাড়িতে নাই, বুঝতে পারছি। না আমি এখন আমি একলা একলা থাকি, এই জন্য আর কি ধরেন নিজের কাছে ভালো লাগে না, খারাপ লাগে, এই জন্য আর কি মনে করেন যে আপনার সাথে এরকম, আমি তো আপনার সাথে একটা সম্পর্ক রাখতে চাই ভাই। সম্পর্কটা আমার স্বামী আছে, সব কিছু আছে, আমার বউ আছে। এখন এদিন আসার পর আমি রুম আটকাইয়া সব কিছু খুললে মিলে যেভাবে করছেন আমি একটু ভয় পাইছি। আরে ভাই, বর কি আছে কোন, আমি তো আপনার পছন্দ করি আর ভালোবাসি, আপনি কি এই জিনিসটা বোঝেন না? আমি সবই বুঝি, কিন্তু আমার স্বামী না থাকতে তাহলে একটা সেটা আলাদা কথা আছে, কিন্তু একজনের হক তো একজন নষ্ট করতে পারে না। আরে ভাই, স্বামী আছে স্বামীর জায়গায়, আপনি থাকবেন আপনার জায়গায়, তা আপনি কি লেগেই করতে আছেন? আমার 5 দিন আমি একদিন ধরা কাম মার সময় থাকবেন। আরে এটা আমি বুঝবো না, আপনার কাম আপনি আসবেন, আমি এটা বুঝবো না যে কুমড়ে ধরা খান না কি করেন, আমি বুঝবো না, ঠিক আছে? এখন ধরেন রাত্রি হয়ে গেছে, আমি একলা একলা থাকতে আছি, ভাল লাগতেছে না, ঠিক আছে? অনেকটা অসুস্থ লাগতে আছে, আপনি একটু আসেন ভাই। ভাই আশেপাশের লোকজন আছে, একদিন একজন দেখতে ফলাইলে পরে মা শোনা মারা যাইবে, আপনারা যাইবে। আরে ভাই, ভাল লাগতেছে না, আপনি একটু আন ভাই, অনেক খারাপ লাগতেছে, বুঝছেন? খারাপ তো লাগে, তো আমি বুঝি। এখন কেমনে আসবো করে, আমার তো বউ আছে, বউকে আসা সম্ভব? আপনি আসেন, বুঝছেন? মানে রাত্রে হবে কয়টা বাজে, মনে করেন 10টা বাজে, আর দরকার রাত্রে থাইকে যাইবেন, ঠিক আছে? সকাল যাইবেন, আমি মানুষজন নাই, দেখবে না কেউ, আমি আপনার করে দিব, ঠিক আছে? আর এই টাকা পয়সা লাগলে সেটাও আমি দিব, অনেক কোনো সমস্যা নাই, ঠিক আছে? এখন তো রাতটা আপনার কাছে কাটামো, পরে বউ সুন্দর করবে যে কোথায় থাকে, আসার বিষয়। আর আমি আপনার কাছে আসলে তো আপনি আমার যাইতেও দেবেন না। এত আমি পরিস্থিতি সেদিন ফেনাতে আইসি, সেদিনই বুঝি। আমি গেলে আমি আইতে পারবো না, এটা আমি বুঝি। আরে আরে ভাই, কি যে কন আপনি, আসেন ভাই আসেন, খুব খারাপ লাগতেছে বুঝছেন, রাত্রির বেলা আরো একলা একলা, খুব অশান্তি, ঠিক আছে? আপনি আসেন, তারপরে আপনারে আমি খুশি করে দেবো অনেক, ঠিক আছে? যা দেওয়া লাগে আমি খুশি টুশি করে আপনারা আমি দিয়ে দেবো অনেক। এখন কি জ্বালা বেশি বাড়ছে? আরে ভাই কি কমু, মানে দুঃখের কথা, আপনার ভাই থাকে না বাড়িতে, সে আসে মনে করেন 1 মাস 2 মাস পর, তাই বুঝেন না একলা থাকাটা, আরো একটা মেয়ে মানুষ, আমরা তো বুঝতে হইব, ঠিক আছে? এখন এই কথা বলছেন এইটি শরীর গেছে গরম। আরে ভাই আসেন, আমি তো দূরে আছি, ধারে থাকলে তো আইলে করতে। আসেন একটু, আমরা বৈশা একটু আনন্দ করি টরি, এক জায়গায় থাকি, আহ, একদিন হয়তো বা করলে সমস্যা কি, আসেন, ঠিক আছে? আইসা বলেন আপনি। এখন আসবো, সুযোগ সুবিধা আছে না, আমি একটু দূরে আছি, তা আসতে একটু দেরি হবে। তোর নাই তো বাসায়? না না, কেউ নাই বাসায়, ঠিক আছে? আমি একলাই আছি। আমি তো আমার সবাই দিচ্ছি মনে মনে, আবার চিন্তা করি স্বামী আছে। হ্যাঁ, আচ্ছা, আমি তাইলে সব কিছু রেডি করে রাখি, ঠিক আছে? আপনি আসবেন, ঠিক আছে? রাত্রেও থাকবেন না, এবার দুজনে মিললে আনন্দ করতে করে সকালে আপনি যাইবেন, ঠিক আছে? আচ্ছা অনেক গোসল মোসল করে দেখা আছে। আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকেন।